আসসালামু আলাইকুম সবাইকে, হ্যাপি নিউ ইয়ার সবাইকে। আজকে আমাদের এখানে 31st নাইট। আমরা এখন এসেছি ফায়ার ওয়ার্কস কিনতে, আয়ান আর আমি মিলে। ইয়েস, আই এম সুপার এক্সাইটেড, রাইট? তো আমাদের আজকে সারাদিন কাজ ছিল, কাজ থাকার পরে এই রাতের বেলা বের হয়েছি একটু ফায়ার ওয়ার্কস কেনার জন্য। এই জায়গাটার নাম এই যে ফায়ার ওয়ার্কস, এখানে একটা হোলসেলের দোকান। তো আমি আর আয়ান এসেছি এখন এখান থেকে কিনতে। বিশাল বড় বড় লাইন সব জায়গায়, তো এখানে পার্কিং করারও কোনো জায়গা নেই। তো আমরা এসেছি এই জায়গাটায়। আসো মামা। কত মানুষ বাবু, এখান থেকে বললে মনে হয়, হ্যাঁ এখান থেকে বললে ওরা আমাদেরকে বের করে দেবে, ঠিক আছে? হ্যাঁ বাস্কেট না বাবু, হাতেই নেবো। না না না, এত কার্ট নিতে পারি তো জানা, ওই যে ওখানে কার্ট আছে। ওখানে ওরা এবার এরকম নিয়ম করেছে, এখান থেকে ওদেরকে বললেই ওরা বের করে দেবে। এগুলো সব বড় বড়গুলো আন, এবার বড় নেব না, হ্যাঁ আমরা ছোট ছোট কিছু একটা নেব। ওইটাও ভালো লাগছে। এটা কত দাম বলছে? হাউ মাচ দ্যাট ওয়ান? 143। আচ্ছা জানো দেখো কত বড় এটা। এইগুলো দামও হবে সেরকম। আই থিঙ্ক আয়ান আমরা এরকম একটা নেই। দেখো এর মধ্যে সবগুলোই আছে। হ্যাঁ কত বড়, অত বড় মধ্যে নেওয়ার দরকার নেই। আমরা এরকম একটা নেই, আর শর্ট কিছু একটা নেই, ঠিক আছে? হ্যাঁ তুমি এটা নিচ্ছ, এটা নাও, এটা নিয়ে নাও। এটা কত বলছে? এটা $40 বলছে, এটা নিয়ে নাও। আর আমরা ছোট কিছু একটা নেই, রাখো। One more. That's it, মাম্মা? হ্যাঁ না আর না, that's it, অনেকগুলো আর নেই বাবু, ওখানে আর নেই, ওখানে আর ভালো মতো নেই। কাম মাম্মা। থ্যাংক ইউ বলো। রাতে আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি। আয়ান সুপার এক্সাইটেড, আয়ান হ্যাপি। আয়ান যেটা যেটা চেয়েছে সেটা পেয়েছে। এখানে অনেকটাই লাইন, অনেক বড় লাইন। দোকানটা অনেক সুন্দর। আমরা ওয়েট করছি এখন লাইনে দাঁড়িয়ে। আমাদের নেওয়া হয়ে গিয়েছে। আমাদের এখানে পার্ক করতে পারিনি বলে আমি রাস্তার অপোজিটে পার্ক করেছিলাম। তো এখন আমি রাস্তার অপোজিটে যাব নিয়ে। তো আমরা আজকে রাতে ফায়ার ওয়ার্কস করবো আয়ান। হ্যাঁ 9 o'clock থেকে এখানে শুরু হয় ফায়ার ওয়ার্কস। আমরা 9 o'clock-এ স্টার্ট করবো, ঠিক আছে? হ্যাঁ এখন অলমোস্ট 7 o'clock বাজে, আরও 2 hour।
আর মোর 2 আওয়ার হয়ে যাবে। আমরা স্টার্টিং করে দিয়েছি, চারিদিকে সব জায়গায় করছে। দেখো আয়ান ভয় পাচ্ছে, দেখো করা নিয়ে আমাদের পিছনের রোডই করছে। এই যে ওয়াও আয়ান এখানে সব জায়গায় শুরু করে দেয় 9টা বাজে। তো আমরা স্টার্ট একটু লেট করলাম যাতে সবারটাই দেখছিলাম আমরা। এখন আমরা স্টার্ট করেছি। সবাই ক্রিসমাসটা লাইট জ্বালিয়েছে আমাদের নেইবারহুডে। এই যে এই তো গুড জব আয়ান। স্মোক ওদিকে দেখা যাচ্ছে। Come on, one more. Huh? Come on, one more. No, no. What? ও এটা ব্লু, বৃষ্টি মতন পড়ছে। হ্যাঁ একটু Come on. Off. এটা কি ছিল? দেখো কি হচ্ছে। ব্যথা পেয়েছো? আস্তে দৌড়াও। Watch me. আমিও করব। এটাকে অন করে এবার ওটা কি হবে? ও এটা স্মোক আয়ান। Oh, do it. Come on. Oh, wait. Oh, wait. Oh, God. এরা যে এরকম বড় হবে আমি তো জানতাম না। ছোট্ট জিনিসটা এত সুন্দর বড় হলো। That's not picnic. Okay, look at ছোট। Oh, that was cool, Ayan. This one for you, okay? No. Yep. No. No other way. That's enough. আমি আসি তো। দেখি দেখো। Come on. Best. দেখো তুমি কি Ooh. Oh, can we go for supper on it? এটা বড় হবে। পাশে বাইরে ওরাও শুরু করছে। Yep, I told you. It's full bed. যাওগে ফুল।
খালি চোখে দেখতে এত সুন্দর, মানে চারিদিকে হচ্ছে আজকে। হ্যাঁ, এরপর তুমি করো। আচ্ছা, বা আব্বুটা দেখে নাও তারপর করো। এই দেখো, এই দেখো, এই দেখো। মামা করবে, তুমি একটু করো না তো মামা। মামা তো করো ফার্স্ট। না, আগে তুমি করো। না, মামা করো ফার্স্ট। আচ্ছা, আমি করি। মামি কিছু একটা করছে, আই থিঙ্ক 2000 সামথিং কিছু একটা লিখছে। সাউন্ডটা এত জোরে, ও মাই গড। আয়ান, লাইক করো এই সাউন্ডটা তুমি। ওটা পড়ে গেল। সোজা হয়ে থাকলে ভালো লাগতো। হ্যাঁ, সোজা হয়ে থাকলে সুন্দর হতো, কিন্তু প্যাকেটটা এরকম হালকা যে কারণে ইয়ে হয়নি। এটাও একটা বড়, ওটা দাগ করে দিয়েছে। এটা বড় হবে, এটাও দেখো, এটা ইয়ে হবে, এটা মনে উপরে উঠবে নাকি একটা, বললাম না। শেষ হয়ে গিয়েছে আয়ান। আর আয়ানের একটা ট্রাঙ্ক কিনেছে আয়ান। এটা কিন্তু তোমাকে চালাতে হবে মাম্মা। তোমার ট্রাঙ্ক, তুমি যেটা কিনেছো। ও মাম্মা, ভয় পাওয়ার কি আছে? খালি ভয় পায় বেবিটা। না, চলো ওটা ট্রাঙ্ক দেখো। আব্বু একবার আব্বু, এটা ছোট, এটা কিচ্ছু না। এই দেখো, এটা কোন দিকে যাবে? হয় সামনে যাবে অথবা পেছনে যাবে। ওই যে ছোট্ট মতন এটা, দেখেছো? আয়ন অনেক ইয়ে করে কিনেছে। এটা কয় পিস রয়েছে? 12 পিস। বললাম নিস না। চলো এবার এটাকে চালাও। হ্যাঁ, দাম ছিল এটা। ওই যে তোমার এটাকে জুম, ট্রাঙ্কটা পুড়ে গেল, ট্রাঙ্ক। ভিতু হাতে জ্বালাচ্ছে আয়ান। এই দেখো দৌড় দেখো না, মানুষের দৌড় দেখো। কিছু হয়েছে? এটা কিচ্ছু হবে না তো, ছোট্ট ট্রাঙ্ক। এটা সুন্দর আয়ান, দেখো। লাইটটা কেমন করে জ্বলে? It's nothing, it's just a light এর মতন হয়। এটাকে বলে ম্যাগনেসিয়াম স্পার্কল। হ্যাঁ, কালারফুল লাইট দিচ্ছে না?
এটা চোখের মধ্যে একটা ইয়ে দিচ্ছে। মমতা জলকে তারপর লাইট আসছে। হ্যাঁ, আব্বু কি করছে? আব্বু মাল্টিটাস্ক করছে একসঙ্গে। আমি কেউ করছে না তো আমি একাই দিই। ও মাই গড, দেখতে গেছিলাম। নানি আর নানিকে অনেক মিস করছে, সারাক্ষণ করে নানি নানি করছে। নানি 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 শেষ। বলো আমাদের ফায়ারওয়ার্ক শেষ। দিলরুবা ফ্যামিলি ব্লগ থেকে সবাইকে হ্যাপি নিউ হ্যাপি নিউ ইয়ার। ইয়ার। কাম অন কাম অন। ছোটবেলা যেভাবে আমরা Put it up, ফুলঝুরি that's all. করতাম Yeah, ঠিক that's it. সেরকম লাগছে। Just wait. Nothing else. Wait, just put up. That's it. Oh my goodness. Yeah. Go with it. No, no. Put up, put up. Nani. সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আশা করি আপনাদের সবাই বছরটা সুন্দর গিয়েছে অ্যান্ড সামনের বছরটা আরো ভালো যাক, এই দোয়া করি সবার জন্য। Nani. আর আমাদের জন্য সবার জন্য দোয়া করবেন। Fun. আয়ান, ফান হয়েছে তোমার? হ্যাঁ। আয়ন ফান হয়েছে আর আয়ন জানো আজকে অনেক ভোকা রে। আমি ভুকা ছিল না। ভালো থাকবেন সবাই। আশা করি আমাদের এই ব্লগটা ভালো লেগেছে। সবাইকে আবারও হ্যাপি নিউ ইয়ার। আল্লাহ হাফেজ।